আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি কিছু স্যামসাং এর ফ্রিজ দেখব। হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। যারা বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য বা যারা একটু লো বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য সবকিছুই আজকে দেখাবো। তবে আজকে কিন্তু কিছু মানে ধামাকা প্রাইস অফার আছে। এই কারণেই ভিডিওটা করা যে আজকে কিছু প্রাইস ডিসকাউন্ট হবে কিছু সময়ের জন্য বা সীমিত সময়ের জন্য। তো আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়া এই প্রোডাক্টগুলো ডিটেল বলে দিবেন। জি ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আজকে আমরা কোন প্রোডাক্ট গুলো দেখব? নন ফোস্টের ভিতরে শুরু করি। স্যামসাং এর ভিতরে আমাদের স্যামসাং এর ভালো অফার চলতেছে। আমরা হচ্ছে মিরপুর 1 নম্বর মুন ট্রেডিং ফেয়ার ইলেকট্রনিক্স অথরাইজ পার্টনার শপ। আচ্ছা, ফার্স্ট আমি যে ফ্রিজটা দেখাতে চাচ্ছি স্যার, এটা হচ্ছে 275 লিটার। 275 লিটার। 275 লিটার। এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল। নরমাল। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ভাইয়া হচ্ছে যে এখন কোম্পানি আমাদের এটা ডিসকাউন্ট কোম্পানি দিচ্ছে আপনি 54900 টাকা। 54900 টাকা। এটা আমরা এইটার উপরে আমরা স্পেশাল আপনাকে ডিসকাউন্ট করে দিব কাস্টমারকে। এটা রাখতে পারবো হচ্ছে আপনার 45000 টাকা। 45000 টাকা। দেখেন ভিউয়ার্স, অনেক ডিসকাউন্ট কিন্তু হচ্ছে। আচ্ছা, এটা তো নন ফ্রোস্ট। নন ফ্রোস্ট। এইটার আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে 253, মানে ওইটার সাইজ ছোট। এটা 253। আচ্ছা, কত লিটারের এটা? এটা 253 লিটার। এটার কালার হয় দুইটা, একটা হচ্ছে পার্পল কালার এবং সিলভার কালারটা। সিলভার কালার, পার্পল। এটার প্রাইস হচ্ছে কোম্পানির এমআরপি রেট হচ্ছে 51900। এটার উপর স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা আমরা যদি নেন আপনার ক্যাশ প্রাইস ডেলিভারি ফ্রি সহ 41000 টাকা রাখা যাবে। 41000 টাকা। আচ্ছা, এটা ভেতরে দেখি ভাই একটু। হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে পুরোটাই ডিপ আর নিচে এটা নরমাল। নিচেটা নরমাল। জি। আর এগুলো কিন্তু 100% ফুল গ্রেড প্লাস্টিক। ফুড গ্রেড প্লাস্টিক। আচ্ছা, এটা মাঝখানে যে একটা আছে এটাকে বলা হচ্ছে কুলিং প্যাড। এটা হচ্ছে আপনার যেমন ভাই হচ্ছে আমরা বাসা বাড়িতে ছোটখাটো পার্টি অনুষ্ঠান করা হয়, যেমন কেক, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আপনি দেখা গেছে বের করলে আইসক্রিমটা বের করলে কি হয়, গলে যায় তাড়াতাড়ি, সাথে সাথে গলে যায়। এই কুলিং প্যাডটা আপনি রেখে 12 ঘন্টা ব্যাকআপ পাবেন। এই কুলিং প্যাডের উপরে আপনি আইসক্রিমটা রেখে সার্ভ করতে পারবেন। মানে এটা চাইলে বের করে রেখে ওটার উপরে রেখে সার্ভ করতে পারবেন। আর তাছাড়া যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে এটা ব্যাকআপ দিবে স্পেশাল ভাবে। আচ্ছা, এর ভেতরে আর কি কি আছে এখানে? এটা হচ্ছে আপনি ডিটারজেন্ট ফিল্টার ইউজ করছে স্যামসাং। প্রত্যেকটা ফ্রিজে ওরা ডিটারজেন্টের ফিল্টার অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া কিল করে। ডিটারজেন্ট ফিল্টারটা কাজ হচ্ছে আমরা দেখা গেছে অনেক সময় বাসা বাড়িতে পেঁয়াজ, আদা, রসুন বাটা রেখে দেই, একটার সাথে একটা স্মাইল মানে গন্ধটায়। তো ডিটারজেন্ট ফিল্টার কাজ হচ্ছে আপনি একটার সাথে একটা স্মাইল গন্ধটা একত্র করবে না, প্রত্যেকটা স্মেলটা আলাদা রাখবে। আচ্ছা, এখানে একটা মাল্টি স্টোরেজ বাকেট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার ওষুধ জন্য, মেডিসিনের জন্য, মেডিসিন বা চকলেট, বাচ্চাদের যে চকলেট রাখার জন্য। খুবই সুন্দর। এটা কত লিটারের জন্য ভাইয়া? এটা হচ্ছে 253 লিটার। 253 লিটার। যাদের একটু ছোট ফ্রিজ দরকার বাসার ভিতরে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইসটা কত? এটা প্রাইস হচ্ছে এমআরপি রেট হচ্ছে 51900। আমরা স্পেশাল ডিসকাউন্ট করে ডেলিভারি সহ এটা আমরা প্রাইস দিচ্ছি 41000 টাকা। 41000 টাকা এটার প্রাইস। আচ্ছা, তারপরের ফ্রিজটা দেখি আমরা। তারপর ফ্রিজটা এটা হচ্ছে 275 লিটার স্যার। 275 লিটার। 275 লিটার। এটাও সেম ফাংশন, ওইটার চেয়ে এটা সাইজটা বড় ফাংশন, তবে সাইজটা একটু বড়। সাইজটা বড়। এটা কালার হচ্ছে আপনার ডিএক্স কালার, আর এটা আরেকটা কালার হয় পার্পল কালার। এটা কোম্পানি এমআরপি রেট হচ্ছে 57900 টাকা। এটা আমরা 57900 টাকা। এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা আপনি ডিসকাউন্ট করে ডেলিভারি ফ্রি সহ আপনি 47000 টাকা রাখা যাবে। 47000 টাকা রাখা যাবে। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু বলেন ভাই? এটা গ্যারান্টি হচ্ছে ভাই হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে 20 বছর। কম্প্রেসারের মানে ওয়ারেন্টি কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে 20 বছর। সার্ভিস এবং পার্সেল ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। এইটা ভাই আপনি হচ্ছে বাংলাদেশের যে প্রান্তে থাকেন, ঢাকার ভিতরে হলে কোম্পানির সার্ভিস সেন্টারে আপনি যদি ফোন দেন 24 ঘন্টার মধ্যে আপনার বাসায় যায় সার্ভিসিং করবে। আর ঢাকার বাইরে হলে দেখা যাচ্ছে একটু টাইম নেয়, আপনার 36 ঘন্টা নেয় বা 48 ঘন্টা নেয়, কিন্তু দ্রুত আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন সার্ভিসটা পাবেন ওরা বাসায় যায়। আপনি এটা নিয়ে হয়রানি করতে হবে না। যে অনেকে দেখা গেছে আপনার অফিসিয়াল সবাই তো একটু ব্যস্ত থাকে, আপনি ফোন দিয়ে দিলেন আপনার কোম্পানির লোক বাসায় যায় আপনার এটা সার্ভিসিং করে দেবে। আচ্ছা, খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার বললাম যে এটা সেমই হচ্ছে কি মডেল সেম বাট কালারটা ডিফারেন্স। এইটা আমরা সেম প্রাইসে রাখছি আপনার 47000 টাকা। 47000 টাকা রাখছেন। এটা ডিফারেন্ট কালার, ভেতরে যা আছে সেম সবই। আচ্ছা, এরপর আমরা যে সাইজটা দেখাবো এটা হচ্ছে 345 লিটার নন ফ্রস্ট। এটা হচ্ছে 345 লিটার। এটা যদি কাস্টমার ওইটার চেয়ে একটু বড় চায় তাহলে এটা ইউজ করতে হবে। এটা একটা সুবিধা হচ্ছে এটা টুইন কুলিং। টুইন কুলিংটা কি ভাই? টুইন কুলিংটা হচ্ছে আমাদের কাছে বেশিরভাগ বাসা বাড়িতে কেউ ডিপ ইউজ করে। ডিপ ইউজ করলে দেখা গেছে তার নরমালটা বেশি দরকার হয়। হ্যাঁ, প্রয়োজন হতে পারে। আপনি এটা টুইন কুলিংটা কাজ হচ্ছে এটা আপনি 5টা মোডে কনভার্ট করতে পারবেন। 5টা মোডে কনভার্ট করতে পারবেন। আপনি ইচ্ছা করলে ডিপটাকে নরমাল করতে পারবেন। নরমাল করতে পারবেন। নরমাল করে পুরোটা আপনি নরমাল ইউজ করতে পারবেন। ডিসপ্লে। হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন পুরো ফ্রিজটাকে। আচ্ছা,
এটা আপনি ইচ্ছা করলে ডিপটাকে অফ রেখে শুধু নরমাল অন রাখতে পারবেন, আবার নরমালটা বন্ধ রেখে শুধু ডিপ। আপনার জায়গায় আমরা রাখতে পারবো। অনেক সময় বাসার বাইরে অনেক লং টাইমে যে পড়ে যায়, 1 মাস 1.5 মাস দেখা গেছে ডিপে খাবারটা রয়েছে, খাবারটা আছে, আপনার নরমাল কোনো কিছু নাই, ফ্রেশ। এখন আপনি বিলটা কি বাড়াবেন শুধু শুধু নরমালটা চলে পুরোটা ফ্রিজে, আপনি তখন দেখা গেছে এটা আপনার ডিপটা চালু রেখে আপনি নরমালটা অফ করে দিতে পারবেন, অফ করে রাখতে পারবো, অফ করে রাখতে পারবেন। বাহ, তাহলে তো মানে সাশ্রয় হবে, সাশ্রয়, বিদ্যুৎ সাশ্রয়। আর এগুলো কিন্তু স্যামসাং প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা। আর আরেকটা জিনিস আমি আপনাকে বলে দেই, এটা হচ্ছে এখন অনেকে যে বিশেষ করে যে এইগুলো কিন্তু ফাইবার ডোর, অনেক হিসাব করে ফাইবার ডোর মানে হচ্ছে অনেক বছর যাওয়ার পর বডিতে মরিচা ধরে, নিতে চায় না। এখন কি করতেছে স্যামসাং, এইটার উপরে ডিপেন্ড করে আপনি ফাইবার ডোরটাকে 7টা লেয়ারের মাধ্যমে প্রোটেক্ট করছে। এটা আজ থেকে আপনার 20 বছর পরে এরকমই গ্লেজ হবে, এরকমই গ্লেজ থাকবে, কালার কোনো ডিসকালার হবে না, বডিতে মরিচা ধরবে না। এবং পাশে যে বডিটা, আমি এটা দেখে এটার 3টা কালার আছে, এই যে পাশে যে বডিটা, এটা পুরোটাই আপনাকে লেদার কোটেড করে দিয়েছে, যাতে বডিতে কখনোই মরিচা না ধরে, মরিচা না। ঠিক আছে, খুবই সুন্দর। এটা যে কালার গুলো দেখে দেন একটু, যাদের যেটা পছন্দ হয়। এটা হচ্ছে পার্পল কালার, এটা ছাই, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক, এটা আরেকটা কালার হয় সিলভার কালার। আপনি 4টা কালার যেতেই নি কাস্টমারকে, এটা কোম্পানি এমআরপি রেট হচ্ছে 73,900 টাকা, আমরা এটা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি। কত লিটার এটা? এটা হচ্ছে 345 লিটার, 345 লিটার হচ্ছে কি 73,900 টাকা থেকে স্পেশাল ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি আমরা, ডেলিভারি সহ ভাইয়া 58,000 টাকায়, মানে ডেলিভারি সহ দিচ্ছেন? জি। ওরে বাবা, ডেলিভারিও ফ্রি কিন্তু, জি, 58,000 টাকায়, 58,000 টাকা। আচ্ছা, আরেকটা ফ্রিজ দেখায়, অনেকে দেখেছে 50-50 ডিপটা বড় চায়, হ্যাঁ হ্যাঁ, ডিপটা একটু বড় চায়, তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা তারা নিতে পারে। এটা হচ্ছে সেফ হাউস, অনেকে একটু বরফ যাতে হয় এটা দেখতে পারে। এটা হচ্ছে কি সেমি ফ্রস্ট, হালকা তুষারের মতো বরফ জমবে ডিপে, ঝিরিঝিরি বরফ জমবে। হ্যাঁ, ইচ্ছা আপনি যে ড্রয়ার সিস্টেম, এটা হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, এটা পুরোটা নরমাল, নিচে হচ্ছে ড্রয়ার সিস্টেম, ইচ্ছা করলে উনি ড্রয়ারটা খুলে ইউজ করতে পারবে, খুলে ইউজ করতে পারবেন। জি। এটারও কালার হচ্ছে আমাদের 3টা কালার अवेलेबल। কত লিটারের ভাই? এটা হচ্ছে 218 লিটার। ছোট, যাদের ছোট ফ্রিজ দরকার এবং 50-50 চাই, যে আমার ডিপটা এবং নরমাল 50-50, তাদের জন্য ফ্রিজটা, তাদের জন্য এই ফ্রিজটা বেস্ট। আচ্ছা, আর এটা কিন্তু ভাই, এটাও কিন্তু আমি স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা কালার হচ্ছে 3টা, এটার কালার হচ্ছে আপনার পার্পল কালার, সিলভার কালার এবং রেড কালারটা, তিনটা কালার আমাদের কাছে अवेलेबल। আপনি এটা কোম্পানি রেট হচ্ছে আপনার 45,900, পার্পল কালারটার রেট হচ্ছে 46,900 টাকা, প্রায় 47,000 টাকা। আমরা টোটালি আপনি কালার 3টার মধ্যে যেটা নেন ডেলিভারি ফ্রি সহ, এটা আমরা করে দেবো 36,000 টাকায়। 36,000 টাকায় ডেলিভারি ফ্রি। এই সুযোগ কি সীমিত সময়ের জন্য? জি ভাই, এই সুযোগটা সীমিত সময়ের জন্য, কুরবানি উপলক্ষে। দেখছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন। এর মাঝখানে একটা ছোট্ট কথা বলে নেই, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দেন, যাতে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি যারা আছেন তারা সবাই এই প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারেন। জি ভাই, এরপর আমরা আরেকটু যদি, অনেকের তো দেখা যাচ্ছে বড় ফ্রিজের জন্য ইয়া থাকে, বড় ফ্রিজের মধ্যে এটা হচ্ছে 465 লিটার, 465 লিটার বড় ফ্রিজ। এটাও কিন্তু টুইন কুলিং, এটাও 5টা মোডে সে কনভার্ট করতে পারবে। আমি ভিতরটা খুলে দেখাই, যাতে স্পেসটা বড় দরকার, অনেক স্পেস আপনারা দেখতে পাচ্ছেন, একদম মনে হয় আমার নিজের সাইজের থেকেও অনেক বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছি। নিচে সবজি রাখার জন্য ব্যবস্থা আছে, আর একটা বক্স দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আইস বক্স, যা আপনি বরফ টরফ করার জন্য আইস বক্স। আর স্যামসাং কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ভেজিটেবল চেম্বার গুলো, বক্স গুলো অনেক বড়, খুবই বড়, যাতে মানে যাদের দরকার তারা খুব ভালো হিউজ অ্যামাউন্টের একটা করতে পারবে, স্টোরেজ করতে পারবে। আর দেখেন এখানে কিন্তু জায়গাটা নষ্ট করা হয় নাই, অন্যান্য ভেজিটেবল বক্সের সামনে কিন্তু জায়গা নষ্ট করা হয়, এখানে কিন্তু জায়গা নষ্ট করা হয় নাই, এখানে প্রপার ইউজটা করা হয়েছে। আচ্ছা, এছাড়া ওই যে ভিতরে একটা ফিল্টার আছে, যে ডিটোরেজেন্ট ফিল্টার যেটা বলে, ফিল্টার যেটা বলে সেটাও আছে, এর কারণে আরেকটা হচ্ছে ফ্রেশ চেম্বার দেয়া আছে। ফ্রেশ চেম্বারটা কি? হ্যাঁ, এটা আমি বলতেছি, এটা ফ্রেশ চেম্বার কাজটা হচ্ছে, আমরা দেখা গেছে অনেক সময় বাসা বাড়িতে রাত্রে বেলায় দেখছে সকালে গেস্ট আসবে, আর এই ডিপে তো খাবারটা একটা জমাট হয়ে যায়। জি, তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি খাবারটা বের করে নরমাল করে আমি খাবারটা এখানে রাখতে পারি, যেটা আমি সকালে রান্না করতে পারবো। মানে এখানে ডিফ্রস্ট হয়ে থাকে। হ্যাঁ, খাবারটা জমাট বাঁধবে না, বের করে রান্না করতে পারেন, এটাকে ফ্রেশ চেম্বার বলে, রেডি টু কুক। জি, দ্রুত, মানে দেখা যায় এখন আপনার দরকার, এখন একটা ফ্রিজ থেকে বের করে ভিজে সময় লাগে, সেটা আপনি এখানে রেখে দিয়ে নষ্ট হয়ে যেতে পারে, এখানে রেখে আপনি ইউজ করতে পারেন, সাথে সাথে রান্না করতে পারবেন। এটা খুবই সুন্দর। এখানে কুলিং প্যাড আছে আর টুইন কুলিং, আর ডোরটা দেখতে পাচ্ছেন আপনারা, ডোরে যে রাখার জায়গা আছে, উপরেও ডিপে
দুইটা স্পেস আছে রাখার জন্য, আর নিচেও ডোরে অন্যান্য জিনিসগুলো আপনারা যা বোতল এইসব জিনিসগুলো রাখতে পারবেন। আচ্ছা, এটাও আমাদের কালার 4টা কালার অ্যাভেলেবেল আছে, আপনার ব্ল্যাক, পার্পল কালার, সিলভার কালার, আর একটা হচ্ছে ডিএক্স কালার যেটা বললাম ছাই টাইপের। আচ্ছা, এই 4টা কালার অ্যাভেলেবেল। এইটার কোম্পানি এমআরপি রেট দিচ্ছে আপনার 94,900 টাকা। 94,900 টাকা এমআরপি রেট। এটা হচ্ছে গিয়ে 465 লিটার। এটা আমরা স্পেশাল ডিসকাউন্টে সীমিত সময়ের জন্য এটা আমরা রাখতেছি ডেলিভারি সহ ফ্রি সহ 77,000 টাকা। 77,000 টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা, খুবই সুন্দর অফার। আপনারা ডেলিভারি, আচ্ছা ডেলিভারি কি আপনারা ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় দিচ্ছেন? ঢাকার ভিতরেই ফ্রি ডেলিভারিটা হচ্ছে। ঢাকার বাইরে যারা আছেন তারা যোগাযোগ করে নেবেন, ওনারা ওইভাবেই পাঠিয়ে দেবেন। ওটা ইয়া করে আমরা ওইভাবেই করে দিব, কন্টাক্ট করে পাঠিয়ে দিবেন। আচ্ছা ঠিক আচ্ছা, আছে। আরেকটা হচ্ছে অনেকে তো দেখা গেছে ভাই এগুলো তো টু ডোর, সাইড বাই সাইড কেউ চায় ডাবল ডোর টাইপের, যেটা অনেক কাস্টমাররা ডাবল ডোর বলেই বেশিরভাগ চিনে এটাকে। আর এটা কিন্তু অরিজিনাল, এটা প্রায় নাম হচ্ছে সাইড বাই সাইড ফ্রিজ ডাবল ডোর। এটা দেখায়, এটার উপর আমাদের স্পেশাল ভালো ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা পুরোটাই নরমাল। আচ্ছা, পুরোটাই ডিপ, পুরোটাই নরমাল। জি, এটা স্যামসাং এর, বড় স্পেস কিন্তু স্যামসাং এর। আচ্ছা, নিচের থেকে দেখাতে চাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো বক্স আছে, ভেজিটেবল বক্স, তারপর ভেজিটেবল বক্স দুইটা। হ্যাঁ, এটা আইস বক্স, এই সাইডটা পুরোটাই ডিপ। আচ্ছা, এখানে বোতল রাখতে পারবে, বোতলের জন্য জায়গা আছে। আচ্ছা, এই পাশটাও অনেকগুলো স্পেস আছে, এখানে বোতল বা অন্যান্য জিনিসগুলো রাখতে পারবেন। এই পাশটাও জায়গা আছে। আচ্ছা, এই দুইটাই কি আপনার ডিপ হিসেবে ব্যবহার করা যায় নাকি? না, এটা কনভার্ট করা যায় না। এটা আপনার ডিপটা ডিপ, নরমালটা নরমাল, নরমালটা নরমাল। এটা কোনো কনভার্ট করা যায়। ডিপটা হচ্ছে কি এই পাশেটা, এই পাশটা, হ্যাঁ চাপা লম্বাটা, এটা হচ্ছে ডিপ। এটাও কিন্তু ডিপের দুইটা বক্স আবার দেয়া আছে নিচে কিন্তু ভাই। আর ইচ্ছা করলে ওনারা কিন্তু তাকগুলো ইচ্ছা করলে ছোট বড় করতে পারবে, প্রত্যেকটা রেক দিয়ে আছে আপনার। আর এইটা কিন্তু টেম্পার গ্লাস, অনেকে হিসাব করে যে ভাই এত ভারী জিনিস ভেঙে যাবে কিনা লোড জেনে। এটা প্রত্যেকটা গ্লাসে আপনার 150 কেজি করে ওয়েট নিবে। ওরে বাবা, 150 কেজি! জি, অনেক তো। তার মানে তো অনেক, এত জায়গায় তো আসলে 150 কেজি না। তারপর হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি এটা আমি খুলে ফেললাম, খুলে এটাতে আমি ভালো ইয়া দিতে পারবো। ঠিক আছে। এটা কত লিটারের ভাইয়া? এটা হচ্ছে স্যামসাং এর ডাবল ডোরের মধ্যে হচ্ছে 700 লিটার। এটা 700 লিটার। 700 লিটার, অনেক বড় সাইজ। আচ্ছা, এটা কালার হয় আপনার হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে সিলভার কালারটা। ব্ল্যাক এবং সিলভার। এখন কাস্টমারকে এটা কিন্তু মেগা অফার আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা হচ্ছে 1,52,900 এমআরপি রেট, সিলভারটা হচ্ছে 1,49,900। এটা আমরা স্পেশাল মেগা অফার দিচ্ছি, যেটা ডিসকাউন্ট দিয়ে সীমিত সময়ের জন্য। এটা আপনি যেটা নিক ডেলিভারি ফ্রি সহ 1,22,000 টাকা রাখতে পারবেন। 1,22,000 টাকায় দুটোই, যে কোনো কালার নিচ্ছেন একই প্রাইসে পাচ্ছেন, সাথে ডেলিভারি ফ্রি। আচ্ছা, হিউজ ডিসকাউন্ট দিচ্ছি আমরা সীমিত সময়ের জন্য। ডিসকাউন্ট কিন্তু অন্য জায়গায় গেলে পাবেন না, এখানেই আপনাকে আসতে হবে। ভাইয়া, আপনাদের যোগাযোগের অ্যাড্রেসটা একটু যদি বলে দেন। আর এটা হচ্ছে আপনার মিরপুর 1, 20 বাই দারুসালাম রোড, আপনার আলোক হেলথ কেয়ারের পাশে, এবং মিরপুর চাইনিজ বাস স্ট্যান্ডের দুইটার মাঝামাঝি আমাদের শোরুমটা। আমাদের শোরুমের র্যাঙ্কস এর সাইনবোর্ড দিয়ে আছে, আপনারা সরাসরি আমাদের সাথে ইয়া করতে পারেন। আমরা ফোন নাম্বারটাও দিয়ে দিব, আর ফোন করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ইজিলি নাম্বার দেওয়া থাকবে, ওই নম্বরে আপনারা যোগাযোগ করলে সরাসরি আপনারা কথা বলতে পারবেন এবং প্রোডাক্টগুলো দেখতে পারবেন, সরাসরি এসে দেখতে পারবে, সরাসরিও দেখতে পারবেন। তাছাড়া যদি ভার্চুয়ালি দেখতে চাই, হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে কন্টাক্ট করে দেখতে পারবেন। দেখতে পারবে। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ওয়েলকাম ভাইয়া।